নুডলসের প্রতিদিনের একঘেয়েমি স্বাদকে একটু অন্যরকম করতে এক এক দিন এক একভাবে রান্না করতে হয়, এতে করে বাচ্চারাও খুশি হয় আর নিজেদের কাছেও খেতে ভালো লাগে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা একটা ফলো দিয়ে দিবেন। নুডলস রান্না করার জন্য চুলায় একটা প্যান প্রথমে গরম করে নিচ্ছি আর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে নুডলস আমি মাঝে মাঝে বাটার দিয়েও বাচ্চাদেরকে রান্না করে দিই। তেলের মধ্যে কিছু চিকন করে কেটে রাখা রসুন কুচি দিয়ে দিলাম। ছোট ছোট করে কেটে রাখা কিছু চিকেন পিস, ছোট করে কাটা কিছু চিংড়ির টুকরো দিয়ে দিয়েছি। পেঁয়াজ পছন্দ করলে অবশ্যই এই রান্নায় এখানে পেঁয়াজও ব্যবহার করা যাবে। আমার বাচ্চা তো পেঁয়াজগুলো সব একটা একটা করে বেছে বেছে প্রায় সময় ফেলে দেয়, এজন্য আর পেঁয়াজটা আমি ব্যবহারই করি না, কারণ পেঁয়াজের অনেক দাম। এখানে 2 প্যাকেট ম্যাগি নুডলস রান্না করছি আর নুডলসের সাথে যে মশলা দেওয়া থাকে 1 প্যাকেট মশলা এখানে দিয়ে দিয়েছি আর কিছু সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম ফুলকপির ছোট ছোট টুকরো, গাজর চিকন করে কেটেছি, বরবটিগুলো একদম ছোট ছোট করে কাটা আছে। এই রান্না একটু পালং শাক আর বাঁধাকপিও দেব, কিন্তু সেটা আমি আরও পরে দিব। এই সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় বেশি লাগবে, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এই সময়টুকুর মধ্যে আমি ম্যাগি নুডলসটা সেদ্ধ করে নিচ্ছি। নুডলস আমি গরম পানির মধ্যে 2 মিনিটই সেদ্ধ করে নিই। আর এদিকে এই সবজিগুলো আধা সেদ্ধ হয়ে গিয়েছে, তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পালং শাক কুচি আর বাঁধাকপি কুচি, আর আরেকটা টেস্ট মেকার যে রয়ে গিয়েছিল সেটা দিয়ে দিলাম। 1 চা চামচ সয়া সস, আধা চা চামচ গোলমরিচের গুঁড়া আর টেস্ট মতো লবণ দিতে হবে। এখানে টেস্ট মেকারের কারণে যেটুকু লবণ হয়েছে আমার বাচ্চারা এটুকুই যথেষ্ট, আর লাগবে না। ঝাল খেতে পছন্দ করলে গোলমরিচের সাথে এখানে কিছু চিলি ফ্লেক্স, চিলি সস, কাঁচামরিচও ব্যবহার করা যায়। এখন সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসটা একটু অল্প সেদ্ধ হলে খেতে বেশি ভালো লাগে। শেষের দিকে যে কাঁচা পালং শাক আর বাঁধাকপি দিলাম, এটাও নুডলসের সাথে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে করতে সিদ্ধ হয়ে যাবে। রান্নার একদম শেষ পর্যায়ে এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা কিছু ক্যাপসিকাম দিয়ে দিলাম। এর মধ্যে একটু টমেটো সস দিতে চেয়েছিলাম, কিন্তু সেটা শুরুর দিকে ভুলে যাওয়ার কারণে এখন শেষ পর্যায়ে দিয়ে নিচ্ছি। এটা যখন সয়া সসটা দিয়েছিলাম তখনই দেই আমি। কাঁচামরিচের ঝাল যাতে নুডলসের মধ্যে একদম ছড়িয়ে না যায়, এজন্য শেষ মুহূর্তে দিয়ে দিচ্ছি। এতে করে ঝালটা বের হবে না, কিন্তু একটা ফ্লেভার দিবে। আর 1-2 মিনিট একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর এরপরে একটু দেখার সৌন্দর্যের জন্য আমি কিছু পেঁয়াজ পাতা ব্যবহার করব। পেঁয়াজ পাতা কিন্তু নিজেই বাসায় এটা রোপণ করে বানানো যায়, খুবই ইজি। পেঁয়াজটা এরকম করে আমার মতো উল্টো দিকটা উপর দিকে মাটির মধ্যে রেখে দিলে এটা কয়েকদিনের মধ্যেই গাছ বের হয়ে যায়। বিশেষ করে যে পেঁয়াজের পিছন দিকটা গাছ অলরেডি বের করা থাকে, একটু সবুজের মতো থাকে, ওই পেঁয়াজগুলো লাগিয়ে রাখলে খুব তাড়াতাড়ি হয়। আর পচে যাওয়া পেঁয়াজগুলো রেখে দিলেও কিন্তু এভাবে পেঁয়াজ পাতা জন্মে যায় খুব দ্রুত। ছোট্ট একটা টবের মধ্যে একটু ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ পাতা এভাবে বুনে রাখলে কিন্তু যখন তখন রান্না ব্যবহার করা যায়, এতে করে মনও ভালো থাকে। রান্নাগুলো ঝটপট খুব সহজে অনেক কালারফুল করে ফেলা যায়। তৈরি হয়ে গেল মজাদার কালারফুল নুডলস। এই নুডলসটা খুব ঝরঝরে, এটার মধ্যে একটা ভেজা ভেজা ভাব আনার জন্য যেই পানির মধ্যে নুডলসটা সেদ্ধ করেছিলাম, নুডলস সেদ্ধ করা পানি থেকে একটু পানি আমি রেখে দিয়েছিলাম, সেই পানিটুকু এখন নুডলসের উপরে দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।